Assalamu alaikum, dear viewers. Today we will see activity 2.3.4 and it's from the textbook of class 9 page 25. এখানে আমাদের অ্যাক্টিভিটি হচ্ছে now in groups read the poem again and match the sound images মানে হচ্ছে auditory imagery in column A with their descriptions in column B মানে কবিতাটা আবার দলে পড়ো। কোন কবিতাটা? ওই যে কবিতাটা আমরা গত ক্লাসে পড়লাম, on the grasshopper and cricket, এই কবিতাটা পড়তে বলা হচ্ছে। তারপরে কলাম এতে যে সাউন্ড ইমেজগুলো দেওয়া আছে অর্থাৎ ধ্বনিকল্প, সেগুলোর সাথে কলাম বি এর মিল করতে হবে। কলাম বি তে দেওয়া আছে বর্ণনা, কলাম এতে হচ্ছে এরকম, এ ভয়েস উইল রান ফ্রম হেজ টু হেজ অ্যাবাউট দ্য নিউ মুন মিড, একটি স্বর বেশি যায় জুপের সদ্য কাটা তৃণভূমির, জুপের এ প্রান্ত থেকে আরেক প্রান্তে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তাহলে এটার সাথে কোনটা মিলে সেটা আমরা দেখি। কলাম বি তে অর্থাৎ যে বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনাতে আমরা যদি দেখি তাহলে দেখব 3 দিস লাইন সাজেস্টস, এই লাইনটা উল্লেখ করে দ্য সাউন্ড অফ এ ভয়েস, একটা শব্দ ট্রাভেলিং যা বেড়ায় বা ভ্রমণ করে ফ্রম ওয়ান হেজ টু অ্যানাদার, এক জুপের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এটা কিন্তু মিলে যাচ্ছে। এই লাইনটা নির্দেশ করে একটি শব্দ কিভাবে জুপের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়। দি লাইনস হ্যাভ ক্রিয়েটেড এন অডিটরি ইমেজ অফ মুভমেন্ট অ্যান্ড কমিউনিকেশন, এই লাইনগুলা গতিবিধি এবং যোগাযোগের ক্ষেত্রে একটি ধ্বনিকল্প তৈরি করে বা সৃষ্টি করেছে। দ্বিতীয়টা হচ্ছে দেয়ার শ্রিলস দ্য ক্রিকেট সং ইন ওয়ার্মথ ইনক্রিজিং, তীক্ষ্ণ ডাক ঝিঝি পোকার গান উষ্ণতায় ক্রমশ বর্ধমান বা বেড়ে চলে। তাহলে এটার সাথে আমরা মিল করতে পারি শ্রিলস যেহেতু আছে এখানে আমরা দেখি সরাসরি শ্রিলস আছে এমন একটা আমরা নিতে পারি, চুজ করতে পারি। যেমন দ্য ওয়ার্ড শ্রিলস, এই যে বি, এটা মিলবে, বির সাথে মিলবে এটা রোমান সংখ্যায় বি মানে 5 যেটা। দ্য ওয়ার্ড শ্রিলস অ্যান্ড দ্য মেনশন অফ দ্য ক্রিকেট সং ইভোক দ্য অডিটরি এক্সপিরিয়েন্স অফ দ্য সাউন্ড দ্য ক্রিকেটস মেক, অর্থাৎ শ্রিল শব্দটি এবং ঝিঝি পোকার উল্লেখ এখানে প্রকাশ করে ঝিঝি পোকার শব্দের যে শ্রবণ অভিজ্ঞতা হয়েছে, ঝিঝি পোকার শব্দের দ্বারা যে ধ্বনিকল্প বা ধ্বনির সৃষ্টি হয়েছে সেটাকে, which adds to imagery of warmth and increasing sound, যা উষ্ণতা এবং ক্রমবর্ধমান ধ্বনিকে চিত্রায়িত করে। ওয়ার্মথ অ্যান্ড ইনক্রিজিং সাউন্ড, ওয়ার্মথ মানে উষ্ণতা এবং ক্রমবর্ধমান ধ্বনিকে চিত্রায়িত করে। তারপরে সি হচ্ছে হাইড ইন কুলিং ট্রিজ, শীতল গাছের ছায়ায় আশ্রয় নেই। তাহলে এটা আমরা বলতে পারি ক্রিয়েটস এ ভিজুয়াল ইমেজ অফ বার্ড সিকিং রিফিউজ মানে আশ্রয় খোঁজা, আশ্রয়, আর সিক মানে খোঁজা। ক্রিয়েটস এ ভিজুয়াল ইমেজ মানে একটি দৃষ্টিগোচর উপমা তৈরি করে বা চিত্র তৈরি করে পাখিদের আশ্রয় খোঁজার ফ্রম দ্য হট সান, তীব্র রুদ্র থেকে বা প্রখর রুদ্র থেকে, ইন দ্য শেড অফ ট্রিজ, গাছের ছায়ায়, প্রখর রোদ থেকে গাছের ছায়ায় আশ্রয় নেওয়ার একটা চাক্ষুষ উপমা তৈরি করে এই লাইনটা। তার মানে সি এর সাথে হবে 1, সি প্লাস 1 হবে। ডি ফেইন্ট উইথ দ্য হট সান, ফেইন্ট উইথ দ্য হট সান, প্রখর গরমে ক্লান্ত হয়ে পড়ে বা মূর্ছা যায়। তাহলে এটা কি নির্দেশ করে? এটা হচ্ছে creates a sense of heat and warmth from the sun's intensity, creates a sense of heat। 2 অর্থাৎ ডি এর সাথে হবে 2, creates a sense of heat and warmth from the sun's intensity। অর্থ কি? অর্থ হচ্ছে রোদের প্রখরতায় সৃষ্ট উত্তাপ এবং উষ্ণতার মতো এক ধরনের চেতনা সৃষ্টি করে। রোদের প্রখরতায় সৃষ্ট উত্তাপ এবং উষ্ণতার মতো এক ধরনের চেতনা সৃষ্টি করে। তারপরে হচ্ছে লনলি উইন্টার ইভিনিং হোয়েন দ্য ফ্রস্ট, মানে একাকী শীতের সন্ধ্যায় যখন তুষারপাত হয়। একাকী বা নিঃসঙ্গ নির্জন শীতের সন্ধ্যায় যখন তুষারপাত হয়। এটার সাথে আমরা দিতে পারি সাজেস্ট দ্য কুল্ড অ্যান্ড ফ্রস্টি অ্যাটমসফিয়ার
অফ উইন্টার সাজেস্ট দ্য কোল্ড অ্যান্ড ফ্রস্টি অ্যাটমসফিয়ার অফ উইন্টার, অর্থাৎ শীত এবং তুষারপাতময় আবহাওয়ার আবহাওয়াকে নির্দেশ করে শীতের যে ঠান্ডা এবং তুষারপাত বা তুষার স্নাত আবহাওয়া সেটাকে নির্দেশ করে, শীতের ঠান্ডা এবং তুষার স্নাত আবহাওয়াকে নির্দেশ করে এটা। তাহলে E+4 হবে। থ্যাংক ইউ।